এই শক্তি, শক্তি চল বেটা, চল চল চল। মা যাচ্ছি, এসো। চল বস। আমি জলদি চল, এই তাড়াতাড়ি চালা, চল জলদি চল। Oh, my God.
চল শুনছি। বাবা তোমার বল চলছি বাবা, বল চলছি বাবা, বাবা ওঠো বাবা, বাবা ওঠো বাবা, বাবা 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 ওঠো বাবা, বাবা বাবা ওঠো বাবা, বাবা মা, বাবা বাবা মা মহুয়া আমাকে ছেড়ে চলে গেল, এবার এবার তুমি যা, আমার হাত ধর, এবার বল ভেঞ্জেন্স মাইন, ভেঞ্জেন্স মাইন, খতম করার দায়িত্ব তোর, আর রাজেশকে দেখার ভার তোর, এই ছোট্ট খাতে বলতে পারবি তো? হ্যাঁ বাবা আমি পারবো, বাবা আমি পারবো, জিসাস মা কালের কসম আমি আসবো, তোর কাছে বাবা। I am the resurrection and the life, saith the Lord. Who does believeth in me shall never die. Earth to earth, dust to dust. ছোটে মালিক, ইয়ে লকেট মুখিয়া কা নেই আছে বাবু, মুখিয়া কা নেই আছে, খুনি হ্যায়
জোগিন্দার। পুলিশে খবর দিয়ে আসি। না তুই যা, আমি বরং ওকে পাহারা দিই। না তুই যা, তুই যা রাজেশ। জোগিন্দারকে পুড়িয়ে মেরেছি। আল্লাহ জিসাস মা কালী কসম, ভেঞ্জেন্স ইজ মাইন, ভেঞ্জেন্স ইজ মাইন। পলাশ, আরে তুই কোথায়? আমার ডাক শুনছিস না কেন? আমি তোর বাবা বলছি। পলাশ, এই বুড়ো, তোমায় বলেছি না ওই গাছের নিচে গিয়ে বসতে? দেখো না, দেখো কত পলাশ ফুল ফুটে আছে, দেখো, যাও। কেন জোর করে আমার মুখটা বন্ধ করে দিতে চাইছো বৌমা? কেন কেন আমার কথা তুমি শুনতে চাইছো না? আমি পলাশকে খুঁজে বের করবই। আমার ডাক ওর কানে গেলে ও ঠিকই ছুটে আসবে। বাবা, ভগবানকে ডাকুন, তাই যেন হয় বাবা, তাই যেন হয়। তাই হবে বৌমা, তাই হবে। আপনি ভেতরে যান বাবা, যান। আরো কাঁদ, আরো কাঁদ। লজ্জা করে না হতভাগি বিধবা, ওরে আর পাপ পারাসনি। মুছে ফেল, মুছে ফেল, সিঁদুর তুই মুছে ফেল, মুছে ফেল। কেন এসিস, কেন এসিস এখানে? বারবার আমি তোদের বারণ করে দিয়েছি না, আসবি না এখানে, আসবি না। যা Thank you.
ব্যাপার ভান্টুষ, তোমার নাকি কালকে ছুটি হয়ে যাচ্ছে, তুমি এখনো মারামারি করছো? কি করবো স্যার, আপনি তো জানেন যে আমার 1 টুকা 4, 4 টুকা 1, কারোর মেজাজ দেখলেই আমার মাথা টং। মাথা ঠান্ডা করো, কদিনের জন্য এসেছো, রেকর্ড ভালো, কালকে ছুটি হয়ে যাচ্ছে, এমন করলে তো ছুটি দেবেন না, তাই তো? সেই ভালো স্যার, এ বাইরে গেলেই তো ওই কাবাব মে হাড্ডি আর হাড্ডি মে, নো দানা নো খানা নো গানা, নাচা গানা খানা মিলে এখানে তা বললে তো হবে না, জেল চলে জেলের নিয়ম মেনেই, কাল যখন তোমার ছুটি হয়ে যাচ্ছে তোমায় চলে যেতেই হবে। ঠিক আছে স্যার, সামার মে পাসিনা ফাগুন মে হাওয়া, কাল থেকে নয় বাইরে নাওয়া খাওয়া, কিন্তু স্যার আমি কিন্তু আবার এখানে ঘুরে আসবো, এইটুকু উপকার আপনাকে করতেই হবে। উপকার? চলি স্যার, আবার দেখা হবে। পলাশ, পলাশ, এতদিন বাদে আমার ডাক কানে গেল তোর, এতদিন বাদে বুড়ো বাপের কথা মনে পড়লো তোর? সে এই কারফালে পড়লাম তোর জন্য, তোর সকাল সন্ধ্যে আমি এইখানেই পড়ে থাকি রে পলাশ। বুঝেছি, ওর ছেলে জেলেই আছে, ওর ছেলের সঙ্গেই মাথাটা গেছে, আমাকে ওর ছেলে ভাবছে, দেখা যাক কি হয়। আমি আছি, ঘরে তোর বউ আছে, আর তোর কোনো কষ্ট হবে না। যা ছেলে, এটা তো দেখছি বউয়ের গল্প আছে। তোমার বৌমা কেমন আছে বাবা? ভালো না বাবা, তোকে ছেড়ে কি ভালো থাকতে পারে? চবার চা, তোকে দেখলে সব ভালো হয়ে যাবে। আচ্ছা, কে জানে সালা কপালে কি আছে, তেলানি না খাই, দেখি কি হয় বাবা। আরে দেখ দেখ, আমি কি বলেছিলাম, পলাশ আবার ফিরে আসবে, এই দেখ পলাশ ফিরে এসেছে। আরে আয় রে, দেখ রে, আমার পলাশ ফিরে এসছে, দেখ দেখ আমার পলাশ ফিরে এসছে। পলাশ তো মরে গেছে, তবে এ কি, দেখতে কিন্তু অনেকটা পলাশেরই মতো। হ্যাঁ, তাহলে কি, এই দেখো পলাশ। কে, ভালো তো? কি দেখছো, হ্যাঁ, ভূত নয় ভূত নয়, মানুষ, 2 আর 2 = 4, 4 আর 6 = 10, মাই নেম ইজ
পলাশ। চল পলাশ। পলাশ তো আমাদের তুই তুই করে ডাকতো, এ তো তুমি করে ডাকছি, কি ব্যাপার বলতো? ডাল মে কুছ কালা। ময়না ময়না ময়না, নে নামা, দাঁড়া, এই নে আসছি। ময়না করে তোমাকে অনেক কষ্ট দিয়েছি ময়না, তুমি আমাকে ক্ষমা করে দাও। ও কথা বলে ভগবানের কাছে আমাকে দোষী করো না। স্বামীর অত্যাচার হলো, মেয়েদের কাছে ফুলের মতো, তোমার মুখে হাসি আনন্দ দেখে মনে হচ্ছে এই পৃথিবী সব কিছু হাসছে আনন্দ করছে। ময়না ময়না ময়না, সত্যি তোমার কোনো তুলনা হয় না। এসো এদিকে এসো, এই দেখো দেখো তোমার জন্য কত কিছু এনেছি। এই দেখো শাড়ি, খুব সুন্দর শাড়ি, দেখো চুড়ি, স্নো পাউডার, ফিতে, আলতা, সব সব কিছু তোমার জন্য। আর এই দেখো মাছ মাংস, তুমি আজ রান্না করবে, আমরা দুজনে একসঙ্গে মজা করে খাবো আর আনন্দ করবো। মতি হারামজাদা আজ এত খুশি কেন? ওই শালা ভুয়ো তাবিজ সত্যি সত্যি কাজ করতে শুরু করলো নাকি? সংসারে তালা খুলব, তুমি দাঁড়াও আমি আসছি। এসব তুমি কি করছো? পাপটা মরে গেছে তাই পাপের সৎকার করছি। একটা কাজ তো শেষ, দাঁড়াও এবার হাঁড়ি ভাঙবো। হ্যাঁ বলো তো ময়না, এই কলসির জল দিয়ে কি হবে? এতে জল আছে নাকি? হ্যাঁ গঙ্গা জল, আমি নিজে ভরে রেখেছিলাম, কিন্তু এই জলটা দিয়ে কি করি? ও হ্যাঁ তুমি তো চান করতে যাচ্ছিলে, এই জলটাই ঢেলে নাও, বসো বসো। আরে বসো না, এই তুমি এখন শুদ্ধ, চলো আমরা এখন নতুন জীবন শুরু করব। এ কি করছো? এই দুটো থালা কেন? আজ আমরা এক থালায় খাবো, এসো। উফ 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 উফ
আরে আমাকে দাও আমাকে এসব তুমি কি করছো এতদিন পরে সত্যিকারের স্বামীর দায়িত্ব পালন করছি এসো আবার সেই পাগল করা রূপ এতদিন পরে আবার সেই জ্যোৎস্নাটা আমার জীবনে এসেছে চলো কোথায় একটা নৌকো নিয়ে শ্বশুর বাড়ি থেকে ঘুরে আসি প্রকৃতির সাথে আজ হারিয়ে গিয়ে দুজনে নতুন হই চলো চলো ময়না তোমার মনে আছে এই নদী দিয়েই একদিন তোমাকে বউ করে নিয়ে এসেছিলাম তোমার মনে আছে ডাকাত আক্রমণ করেছিল অনেক কষ্টে তোমায় আমি এই নদী থেকে খুঁজে পেয়েছিলাম আজ আবার আমি সেই নদী দিয়েই তোমায় নিয়ে যাচ্ছি আর এই যাওয়াই হবে তোমার শেষ যাওয়া আমি তোকে মেরে ফেলবো ময়না তোকে আজ আমি মেরে ফেলবো তোকে আজ আমি মেরে ফেলবো ময়না কি বলছো তুমি পাগলের মতন পাগল না পাগল না আমি সত্যি বলছি তোকে আমি মেরে এই নদীতে ভাসিয়ে দেব তোর এই রূপ তোর এই রূপই আমার জীবনে কাল হয়ে দাঁড়িয়েছে এই দেখ দেখেছিস তো এইটা তোকে মারার জন্যই আমি নিজে বসে কামারশালা থেকে বানিয়েছি নতুন শাড়ি আর গঙ্গা জল দিয়ে তোকে চান করিয়ে এনেছি এমনি এমনি তুই এখন মরার জন্য প্রস্তুত হ মরার জন্য প্রস্তুত হ ওগো এসব তুমি কি বলছো চুপ একদম চুপ তুই বেঁচে থাকলে আমার বুকের জ্বালা কোনোদিন কমবে না আমার সারা শরীরে তুই অশান্তির আগুন লাগিয়ে দিয়েছিস তোকে মেরে এই নদীতে ডুবালে তবেই আমার এই বুকের আগুন নিভবে তোমায় তোমার আমাকে আমার বাবার কাছে পৌঁছে দাও বাবার কাছে পৌঁছে দেব তুই ভাবছিস তোকে আমি ডিভোর্স দেব ডিভোর্স দিলে তো তুই তুই আবার বিয়ে করবি সংসার করবি কিন্তু আমার আমি কি করব সারা জীবন আমি যে জ্বলে পুড়ে মরব সেই সুযোগ আমি তোকে দেব না সেই সুযোগ আমি তোকে দেব না আমি ওকে তুলে মারতে দেবো না তুই এখান থেকে সরে যা আমি ওকে মেরেই ফেলবো আমি ওকে বিয়ে করবো তোকে তোকে আমি ওকে বিয়ে করতে দেবো না আমি ওকে কিছু দেবো না আমি চল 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 Thank you.
স্বামীকে বাঁচালি, অনেক বড় মহৎ কাজ করলি। এই এইবার তো তুই স্বর্গে চলে যাবি, তাই না? আমি তো স্বর্গে যাওয়ার ব্যবস্থা করছি। আমাকে ক্ষমা করো, আমাকে প্রাণে মেরো না, তোমার শান্তির জন্য, তোমার মঙ্গলের জন্য আমাকে যা করতে হয় আমি তাই করব। আমাকে বাঁচতে দাও। তুই এই কলসি নিয়ে নদীর জলে ডুবে গেলি আমি শান্তি পাব, খুশি হব। মতি, মতি তুই কি করলি? তুই ফুলের মতো নিষ্পাপ সতী সাবিত্রী স্ত্রীকে মেরে ফেললি। মতি তুই জীবনে সবচাইতে বড় ভুল করলি। তোর শান্তির সংসারে আজ অব্দি যত অঘটন ঘটেছে সব আমার চক্রান্ত। টাকা চুরি, সূর্যকে বিষ খাওয়ানো, ময়নাকে তোর চোখে অসতী বানানো, সব আমি করছি শুধু শুধু একটা ভুলের জন্য। ভেবেছিলাম এত কিছু করলে তুই ময়নাকে ডিভোর্স করবি আর আমি ওকে বিয়ে করবো। আমার ময়না রাত কষ্ট হবে।